রেডমি ফোনে সাউন্ডের প্রবলেম দূর করতে গেলে সেটিংসে যেতে হবে। সেটিংসে গিয়ে আগে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই অপশনেতে ক্লিক করে আগে দেখে নিতে হবে কোথাও আমরা কোনো অডিও বা আমরা সাউন্ড লো করে রেখেছি কিনা। কিন্তু দেখো এখানে দেখাচ্ছে কোনোটাই কোনো লো করা নেই। তাহলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে গিয়ে একবার ফোনে অ্যাবাউট ফোনে যাব। ফোনে গিয়ে জাস্ট আপডেট করে দেখব যে আমার ফোনে আপডেট চাইছে কি চাইছে না। তো আমার ফোনে কিন্তু আপডেট মারার পর এখানে চেকিং করে দেখাচ্ছে, চেক ফর আপডেটসে ক্লিক করব, দেখাচ্ছে কিন্তু আপডেট দেখাচ্ছে। তাহলে আমি আপডেট করলেই সাউন্ড ঠিক হয়ে